আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি চলে আসলাম গাইবান্ধা জেলার অন্তর্গত পলাশবাড়ি থানাতে একটা ছাগলের খামারে। এই খামারটার নাম হচ্ছে সেফ গড ফার্ম। এখানে 40-45টা ছাগল আছে, মোটামুটি 3টে ব্রিডের আছে, 2টে তোতাপুরি, একটা হচ্ছে হরিয়ানা বেস্ট কোয়ালিটির। তারপরে এখানে কিছু ক্রোচ ছাগল আছে, কিছু বয়ারের ক্রোচ আছে। এই ছাগলগুলো বিক্রি করবেন। Subscribe to my channel and also press this bell icon. আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি চলে আসলাম গাইবান্ধা জেলার অন্তর্গত পলাশবাড়ি থানাতে। পলাশবাড়ি থানাতে অবস্থিত এই খামারটা। এই খামারের নাম হচ্ছে সেফ গড ফার্ম। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তোতাপুরি একটা ব্রিডার। আমি দেখানোর চেষ্টা করলাম। বড় ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই, এই যে ব্রিডারটা, এটা বিক্রি করবেন আপনারা? হ্যাঁ, বিক্রি করবো। আচ্ছা, এর দাম কত যাচ্ছিলেন? এটার দাম চাচ্ছে 1,60,000। 1,60,000। এটা কয় দাঁতের? এটা 4 দাঁত। 4 দাঁত। একটু দাঁতটা যদি দেখাতেন। দেখতে পাচ্ছিলেন, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, খুবই সুন্দর। এটা হচ্ছে বাঘা ছাপা ব্রিডের, মোটামুটি যথেষ্ট পরিমাণ। ভাইজান, এটা তো অ্যাক্টিভ? জি, অ্যাক্টিভ। দর্শক, আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছিলেন দর্শক, এটার চাওয়া দাম হচ্ছে 1,60,000। হয়তো আলোচনা সাপেক্ষে একটু কম হতে পারে। নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটা হরিয়ানার টপ কোয়ালিটির একটা ব্রিডার। ভাইজান, এটা হাইট কতটুকু হবে? এটা জানা নেই। 3 ফিটের উপরে হবে। 3 ফিটে, যে মানে কত ইঞ্চি এরকম একটা থাকে? 42 ইঞ্চি। হ্যাঁ, এটার মাপ হয়নি। আচ্ছা, মাপ হয়নি। দর্শক, ব্রিডার এটা অনেক বড় ব্রিডার। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এটার চাওয়া দামটা কত বড় ভাই? ওটা প্রায় 2 লাখ টাকার কাছাকাছি। মানে 2 লাখ টাকার কাছাকাছি চাওয়া। দর্শক, জানতে পারলেন। এই যে এখানে একটা তোতাপুরি, এটা হচ্ছে জিবলা তোতা, দেখতে পাচ্ছিলেন দর্শক। দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে জিবলা তোতা। এটা মাশাআল্লাহ অনেক হাইট, আর দড়িটা অনেক নিচু করে বেঁধে দেওয়াতে হয়তো মাথাটা আলগা করতে পারছে না। ভাইজান, এটার প্রাইসটা কত নির্ধারণ করলেন? এটা তো আমরা অনেকটা 2 লাখ টাকার উপরে কিনা হয়। মানে 2 লাখ টাকার উপরে কেনা ছিল? হ্যাঁ। দর্শক, এটা হচ্ছে 2 লাখ টাকার উপরে কেনা ছিল। এটা কয় দাঁত হয়ে গেছে বড় ভাই? এটা 6 দাঁত। এটা 6 দাঁত। এটা কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? এদিকে মোটামুটি এটা আলোচনা সাপেক্ষে দাম। দর্শক, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে। নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এগুলো কি বিক্রি করবেন? হ্যাঁ। এটা কি? এটা দেশি তো? বিটল জাত। আচ্ছা, বিটল জাতের। এটা ক্রস। এটার দাম কেমন হতে পারে বড় ভাই? না, 35-40। 35-40। আর ওইটা কি জাতের? একই জাত, ওটাও বিটল। ওটাও বিটলের। দর্শক, দেখতে পাচ্ছিলেন, ওটা বয়ার জাতের। এটা বয়ারের ক্রস। সাউথ আফ্রিকা বয়ারের ক্রস। সাউথ আফ্রিকান বয়ারের ক্রস। দর্শক, দেখতে পাচ্ছিলেন এবারে যে
বিক্রি হবে, আপনারা কথা বলে নেবেন ইনশাল্লাহ। দর্শক, আমরা কিছু দেশি ছাগল আছে, ক্রোচ ছাগল আছে, আমরা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক ছাগল আছে, এই সবগুলো ছাগল সেল করে দেবে। মোটামুটি ঝকঝকে সুস্থ সবল ছাগল সব, আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। বড় ভাই বলেন। এই যে ছাগলটা দেখা যাচ্ছে, এটার প্রাইসটা কেমন নির্ধারণ করবেন? এটা কি গাব আছে না গাব ছাড়া? গাব ছাড়া। আচ্ছা, এটার দাম কেমন হবে? 20,000 টাকা। 20,000 টাকার। এটা বয়ের জাতের দাম বেশি। এটা বয়ের জাতের, এটার দাম কীরকম? এটা অনেক দাম হবে, তারপরেও 40-এর উপরে। 40-এর উপরে। আর এইটা ওটা যমুনা বাড়ি। এটার দাম কীরকম নির্ধারণ করবেন? ওটা আমার কেনাই 60,000 টাকা। এটা কেনায় 60,000 দর্শক দেখতে পাচ্ছিলেন। আর এই যে এটা এটা বয়ার জাতের, এটার দামও কীরকম হবে? দর্শক দেখতে পাচ্ছিলেন, দেখানোর চেষ্টা করব। যে এটা কি জাতের বড় ভাই? বিটল। ওটা বিটল, এটার দাম কীরকম? বিটল 40-এর উপরে হবে। 40-এর উপরে হবে দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম। এটা কি জাতের বড় ভাই? এটা ক্রোচ। এরকমগুলোর দাম কেমন আসবে? 20-22 হাজার করে দর্শক দেখতে পাচ্ছিলেন। এই যে এটাও কি এরকম? দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম। এখানে বাচ্চা আছে, মোটামুটি বড় আছে, দেশি আছে ইনশাল্লাহ। দর্শক, এগুলা কি বড় ভাই? এগুলো ক্রোচ। এগুলোর অ্যাভারেজের দাম কেমন আসবে? 15,000, 20,000, 22,000 এরকম। দর্শক, এইগুলো মূলত ছাগল, আমি দেখানোর চেষ্টা করলাম। আমার বড় ভাইয়ের কাছ থেকে কিছু জানবো। কদিন থেকে পরিচালনা করা হয়? প্রায় 4 বছরের বেশি হয়েছে। 4 বছরের বেশি হলে এখানে আপনার লাভ লোকসানের বিষয়টা কি বোঝা যায় কিছু? হ্যাঁ, এখন আছে মোটামুটি। যখন প্রথমে শুরু করছিলাম তখন তো 17টা দিয়ে শুরু করছিলাম। এখন আমার কাছে আবার ছাগল আছে প্রায় 48টার মতো। আচ্ছা, আর বিক্রি কি হয়েছে কোনো? হ্যাঁ, বিক্রি হয়েছে, অনেক বিক্রি করেছি। এদের পরিচর্যাটা কেমন করেন, কিভাবে? এটা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এদের যে ছাগলগুলো আছে, এদের পরিচর্যাটা কেমন হয় আপনাদের? দয়া করে একটু। সকালবেলা এদেরকে ঘাস খাবার দেওয়া হয়, কাঁচা ঘাস খাবার। তারপরে 11টার দিকে দানাদার দেওয়া হয়, আবার দুপুরে কাঁচা ঘাস দেওয়া হয়, আবার বিকালে হালকা দানাদার দেওয়া হয়, আবার সন্ধ্যের দিকে আবার কাঁচা ঘাস দেওয়া হয়। সারাদিন এরা দিনের বেলায় এই মাঠের মধ্যে চরণভূমিতে এরা চরে, ঘুরে ফিরে ঘাস খায়। হ্যাঁ, এইভাবে এদের পরিচর্যা করা হয়। চারণভূমিতে এরা চড়ে বেড়ায়, এখানে খাওয়া দাওয়া করে, সারাদিন ঘোরাফেরা করে। সন্ধ্যের সময় কি পানি দিয়ে এদেরকে উঠানো হয়? রাইট, একটু ভুসি পানি খেয়ে উঠে দিতে হয়। আচ্ছা বড় ভাই, একটু যদি বলতেন, আপনি এই যে এতদিন 4 বছর যে খামারটা পরিচালনা করলেন, কোনো ছাগল কি অসুস্থ বা কোনো অসুখের সম্মুখীন হয়েছিলেন এ পর্যন্ত? হ্যাঁ, হয়েছে। এদের পিপিআর হয়, ফুড পয়জন হয়। আপনার কি ফার্মের ছাগল মারা গেছিল? হ্যাঁ, গেছে, মারাও গিয়েছিল দর্শক। তাহলে আপনি চাচ্ছেন এই ফার্মটা ক্লোজ করে দেবেন এখন? না, ক্লোজ করবো না আর কি, কতদূর পর্যন্ত চালাইতে পারি আর কি। আচ্ছা, ওই ব্রিডারগুলো বিক্রি করে দেবেন সবগুলো নেই? হ্যাঁ, আর এখান থেকেও কিছু বিক্রি করবো আর কি। দর্শক, খামারটা এত বড় রাখবে না, মোটামুটি 10-15টা ছাগল রাখবেন, আর বাকি ছাগলগুলো বিক্রি করে দিবেন। নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে। দর্শক, ভালো থাকবেন। আজকে আর ভিডিও বৃদ্ধি করব না, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।